আসসালামু আলাইকুম বার্ডিজ টু চ্যানেল বিএসিতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা ভিডিও দেখতেছেন তাদেরকে এই প্রাকৃতিক সুন্দর পরিবেশে আপনাদেরকে স্বাগতম। দেখেন বন্ধুরা কত সুন্দর, একদম একদম অসাধারণ এক পরিবেশে এই মুহূর্তে আছি। তো এই পরিবেশের মধ্যে থাকতে থাকতে আপনাদের কাছে এই গরমের আমাদের পাখিগুলোকে সুস্থ রাখার জন্য কিছু টিপস আমি আপনাদেরকে কিছু দিয়ে দিই। সেটা হচ্ছে পাখিদেরকে সকাল সকালে খাবারের পানি খাবার দিয়ে দিবেন, কারণ পাখিরা দুপুরের দিকে বিশ্রাম নেয়, তাদের শক্তি তারা খরচ করে না, এবং বিকালের দিকে তারা আবার নিজেদের খাওয়া দাওয়া শুরু করে দেয় এবং করে দেয় আপনার তাদের যে স্বাভাবিক কার্যক্রম সেগুলো শুরু করে দেয়। তাই পাখি তার শারীরিক সুস্থতা বজায় রাখার জন্যে এবং পাখির এনার্জি সেভ করার জন্যে পাখিকে সকাল সকালে খাবার দেবো আমরা। পানি হোক, স্যালাইন হোক, কিংবা আপনার সফট ফুড হোক, এই ধরনের খাবার দেবো। সেই সাথে বিকালের দিকে পাখিকে আবার এই ধরনের যে নর্মাল পানিগুলো চেঞ্জ করে দেবো। কিন্তু দুপুরের দিকে পাখিকে আমরা কোনো রকম জোরাজুরি করবো না, দৌড়াদৌড়ি করবো না। অর্থাৎ আমরা অনেক সময় পাখি ধরতে যাই না, এই দৌড়াদৌড়িটা আমরা দুপুরের দিকে করবো না, সকালের দিকে মূলত করব। এছাড়া আমাদের পাখিকে এই গরমের সময় আমরা 1 ফুটটা অ্যাভয়েড করার চেষ্টা করব, শাক সবজি দেওয়ার চেষ্টা করব, ফলমূল দেওয়ার চেষ্টা করব, এবং পাখি যেন সুস্থ থাকে সেই জন্য নিয়মিত গোসল দেওয়ার চেষ্টা করব। আর অনেক সময় দেখব যে আমরা আমাদের পাখিগুলো কিন্তু ঠিকমতো গোসল করে না, তাই আমরা আমাদের পাখিগুলোকে গোসল করানোর জন্যে স্প্রে করতে পারি, বা গোসল করার জন্য পাখিকে যে তার যে পানি আছে পানির বল দিতে পারি, বা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি কাজগুলো আমরা করতে পারি। আর আমরা এই সময় প্রায় সময় দেখি যে আমাদের পাখিগুলো কিন্তু হিট স্ট্রোকে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই হিট স্ট্রোক থেকে পাখিকে বাঁচানোর জন্যে পাখিকে গোসলটা কিন্তু জরুরি। সেই সাথে পাখিকে আমরা লেবুর শরবত দিতে পারি, ইলেকট্রোমাইন দিতে পারি, গ্লুকোজ দিতে পারি, এই ধরনের বিভিন্ন রকমের বিষয় কিন্তু দিতে পারি। আর এগুলো কিভাবে দিব তার পূর্ণাঙ্গ তথ্য কিন্তু খুব শিগগিরই পেয়ে যাবেন ইনশাল্লাহ। কিভাবে আমরা পাখিকে গরম থেকে সেভ করব, কিভাবে আমরা পাখিকে গরমের থেকে বাঁচাবো, এই রিলেটেড ভিডিও খুব শিগগিরই আমার চ্যানেলে আপলোড হয়ে যাবে। এছাড়া আরও তো আগের ভিডিও আছে, চাইলে প্লেলিস্ট আপনারা দেখে নিতে পারেন। তো যেটা বলতেছিলাম যে আমাদের পাখিকে সুস্থ সবল রাখার জন্যে, পাখির হিট স্ট্রোক এড়ানোর জন্যে পাখিকে গ্লুকোমাইন ইভেন গ্লুকোজ ইলেকট্রোলাইট দিতে হবে। আর এই ধরনের ইলেকট্রোলাইট দিতে হবে যেগুলোর মধ্যে আপনার কি আছে, ভিটামিন এ আছে। ভিটামিন এ সমৃদ্ধ যে ইলেকট্রোমাইনগুলো আছে এগুলো আমরা দেবো। এগুলো কিন্তু আমাদের পাখির জন্য স্বাস্থ্যসম্মত এবং খুব ভালো। এছাড়া আমরা পাখিদেরকে লেবুর শরবত দিতে পারি। 1 লিটার পানির মধ্যে বড় সাইজের একটা লেবুর অর্ধেকটা কেটে আমরা কিন্তু পাখিকে দিতে পারি। এগুলো কিন্তু আমাদের পাখির স্বাস্থ্য মেনটেন করতে সহায়তা করে এবং পাখির যে হিট স্ট্রোক রিলেটেড যে ইস্যুগুলো আছে এগুলো সহায়তা করে, অর্থাৎ এগুলোকে দূরে রেখে পাখিকে সুস্থ সবল রাখতে সহায়তা করে। আর এই সময় আমরা চেষ্টা করব পাখির থেকে যেন ব্রিড না নেই, অর্থাৎ পাখিকে ব্রিড সম্পূর্ণ বন্ধ করে দিব, কারণ প্রচণ্ড গরম পড়া শুরু করে দিচ্ছে, তাপ প্রবাহ শুরু হয়ে গেছে। তাই আমরা আমাদের পাখিকে সুস্থ সবল রাখবো, পাখির দিকে বিশেষ খেয়াল রাখবো। এবং আমার যদি তাপমাত্রা কন্ট্রোলের ব্যবস্থা না থাকে তাহলে অবশ্যই পাখিকে ঘন ঘন গোসল করার ব্যবস্থা করতে হবে। ঠান্ডা জাতীয় ঠান্ডা রাখার জন্য গ্লুকোজ জাতীয় আপনার যে স্যালাইনগুলো আছে বা খাবারগুলো আছে এগুলো পাখিকে দিতে হবে। তরমুজ আমরা দিতে পারি, বাঙ্গি আমরা পাখিকে দিতে পারি। এগুলো দিয়ে করে আমরা পাখিকে শরীরকে সুস্থ সবল রাখতে পারি। তো এই গরমে আমাদের সবার পাখি ভালো থাকুক, সুন্দর থাকুক, এই আশায় টাটা, আসসালামু আলাইকুম।